হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন কারাই মশলা বানাইব। আমি এখানে 5 পিসেস চিকেন লেগ নিছি, নিয়ে তিন পিস করে করে আমি কাটছি। এটার মধ্যে আমি চিকেন টিক্কা মশলা দিছি 2 স্পুন, আর লবণ দিছি 1 টিস্পুন, অয়েল দিছি 2 টিস্পুন দিয়ে আমি মাখাইতেছি। তারপরে আবার দেব রসুন বাটা 1 টিস্পুন আর পেঁয়াজ বাটা 2 টিস্পুন দিয়ে এটা ম্যারিনেট করে আমি রাইখা দিব সাইডে। তারপরে আমি এখন এটাকে ওভেনের মধ্যে 400 ডিগ্রি 20 মিনিট রাখবো। ওভেনের মধ্যে 25 মিনিট। আপনারাই দেখবেন কীভাবে হয়। এখন আমি এখানে পেঁয়াজ নিছি হাফ কাপ, 2 টেবিল স্পুন আদা নিছি, 2 টেবিল স্পুন 3 টেবিল স্পুন রসুন নিছি, আর এখানে হাফ 4 কাপ অয়েল নিছি। এখন আমি পেঁয়াজটা করে নেব। পেঁয়াজ কুচি অয়েল দিয়ে ভাজা নিব। এখানে আদা খান পেঁয়াজ নিছি। এখন আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি 1 টিস্পুন মরিচ দিছি, 1 টিস্পুন দেব কারি পাউডার, আধা টিস্পুন দেব জিরা পাউডার দেব, আর হলুদের পাউডার দেব না। হলুদের পাউডার না দিয়ে আমি এখানে দেব চিকেন টিক্কা 2 টিস্পুন মশলা দেব। দিয়ে আমি এটাকে আরও 5 মিনিট জাল দেব। জাল দেওয়ার পরে এইখানে আমি দেব গ্রিন পেপার আর রেড পেপার কুচি করে, হাফ গ্রিন পেপার হাফ রেড পেপার দিয়ে কতক্ষণ জাল দিব। তারপরে যে আমার পেঁয়াজটা আছে, পেঁয়াজ কুচি যে ভাজা হইতেছে, এই পেঁয়াজটা আমি এটার মধ্যে দিয়ে দেব। যখন দেবো আফটার গ্রিন পেপার এনে রেড পেপারে বাদে দেবো। এখন তো আমি মশলা দেখে রাখবো এটাকে 5 মিনিট। দেখে রাখার পরে এগুলো দেবো। এই আসছে গ্রিন পেপার আর রেড পেপারের সময়। এখন দিব গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে ডাইকা রাখবো। তারপরে আমার ওই যে ভাজা পেঁয়াজটা এইটা দিয়ে দিব। দিয়ে একটু পানি দেব। পানি দিয়ে আরও 7-8 মিনিট জাল দেব। এই পেঁয়াজটা দেব। এখন জাল দেওয়ার পরে আপনারা এইভাবে রান্না করবেন। পেঁয়াজটা দিয়ে তারপর একটু পানি দিবেন। পানি দিলে চাইলে মশলাটা যেন আর একটু গুঁড়া হবে, কোনো গন্ধ থাকবে না। মশলা ভালো গন্ধ আসবে, মজার স্মেল আসবে। দেখতেও অনেক মজা লাগতেছে, খাইতে অনেক মজা হয়। আপনারা রান্না করেন আমার মতো, আমি যেভাবে রান্না করতেছি। পানিটা দেওয়ার পরে রেখে রাখবো। তখন আপনারা 7 মিনিট রাখবেন, জাল দিবেন এটাকে। তারপরে আমার ওই চিকেন যে ওভেনে দিছি, এই চিকেনগুলো হয়ে গেছে। এগুলো আমি নামিয়ে ভিতর থেকে এনে এখন আমি ঢেলে দেবো একটা এই দেখুন। এখন আমি মশলার সাথে এগুলো মিক্স করে আরও 5 মিনিট জাল দেবো। জাল দেওয়ার পরে রেডি হয়ে যাবে খাবার। চিকেন কড়াই মশলা। এটা একটু রোস্টের মতোই হয়। রোস্টটা কি ফ্রাই করি, এটা ফ্রাই না, এটা হেলদি রেসিপি।
চিকেনটা ওভেনের মধ্যে করে খাইলে ভালো। একটু বাচ্চা কাটা যায় যদি একটু তেল থেকে দূরে থাকা যায়। তেল থেকে দূরে কোথায়, তো মশলার মধ্যে তো তেল, তবুও তো চিকেনটা আর ভাজা হলো না, চিকেনের মধ্যে ঢুকলো না। খাবেন আপনারা রান্না করে, এইভাবে আমি যেভাবে রান্না করি আপনারা রান্না করবেন, জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। প্লিজ আমার প্রত্যেকটা রেসিপি আপনারা ট্রাই করবেন। আমি এত সাজাইয়া গুজাইয়া করতে পারি না, বাট আমার রান্নাটা মজা হয়। আপনারা ট্রাই করে বলবেন, রান্না করে খাইয়া তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আরও নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। দেখতে খুব সুন্দর লাগতেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই।